السلام عليكم ورحمة الله تعالى وبركاته. جس کو میرے مصطفیٰ سے پیار ہو گیا, جس کو میرے مصطفیٰ سے پیار ہو گیا, باغ جنت کا وہ حقدار ہو گیا. جس کو میرے مصطفیٰ سے پیار ہو گیا, باغ جنت کا وہ حقدار ہو گیا. دل کے گہرا یوں سے سچے سچے جان کر زندگی گزاری, جس نے ان کی بات مان کر. دل کے گہرا یوں سے سچے سچے جان کر زندگی گزاری, جس نے ان کی بات مان کر. پھر تو سمجھو اس کا بہرا پار ہو گیا, پھر تو سمجھو اس کا بہرا پار ہو گیا, باغ جنت کا وہ حقدار ہو گیا. جس کو میرے مصطفیٰ سے پیار ہو گیا, باغ جنت کا وہ حقدار ہو گیا. لوٹ گئے ڈھونڈ کر مشرکین وہاں کا, ایک کمزور سمکر کا جالا. لوٹ گئے ڈھونڈ کر مشرکین وہاں کا, ایک کمزور سمکر کا جالا. دشمنوں کی راہ کا دیوار ہو گیا, دشمنوں کی راہ کا دیوار ہو گیا, باغ جنت کا وہ حقدار ہو گیا. جس کو میرے مصطفیٰ سے پیار ہو گیا, باغ جنت کا وہ حقدار ہو گیا. دبلی پتلی دا یو حلیمہ کے بوٹنی دکھلانے لگے پھر بجلی سے تیجی. دبلی پتلی دا یو حلیمہ کے بوٹنی دکھلانے لگے پھر بجلی سے تیجی. آمنہ کا لال جب سوار ہو گیا, آمنہ کا لال جب سوار ہو گیا, باغ جنت کا وہ حقدار ہو گیا. جس کو میرے مصطفیٰ سے پیار ہو گیا, باغ جنت کا وہ حقدار ہو گیا. میرے شریکار جب تشریف لاوے کلی کلی کھلی وار پھول مسکراوے, میرے شریکار جب تشریف لاوے کلی کلی کھلی وار پھول مسکراوے. سارا سنسار گلزار ہو گیا, سارا سنسار گلزار ہو گیا, باغ جنت کا وہ حقدار ہو گیا. جس کو میرے مصطفیٰ سے پیار ہو گیا, باغ جنت کا وہ حقدار ہو گیا. جس کو میرے مصطفیٰ سے پیار ہو گیا, واہ جنت کا وہ حقدار ہو گیا. Dear brothers, respected teachers and my beloved audience, today I am privileged and proud to be here with you. Now I am here to address you about an
significant topic, lessons from Fatah Mecca. Dears, Fatah Mecca is a glorious in the world story. The world has never witnessed an event like Fatah Mecca because it was a singing equation when Prophet sallallahu alaihi wasallam saw mankind that and complete possible without bloodshed. Because Prophet sallallahu alaihi wasallam entered Mecca and 10,000 soldiers and conquered it completely. But even a single drop of blood didn't fell on the face of earth. Because Prophet sallallahu alaihi wasallam was a man of perfection. He always stood for truth. He was a man of mercy. He was a not man of revenge. The great wisdom we get from Fatah Mecca is the extraordinary mercy that Prophet sallallahu alaihi wasallam expressed towards Quraysh. After the conquest of Fatah Mecca, Prophet sallallahu alaihi wasallam declared that you are free. This was an unexpected event in human history. The defeated people were those who had made thousands children, orphans, and women widows. But Prophet sallallahu alaihi wasallam and his companions forgave them and added a new chapter in the world history. After the conquest of Fatah Mecca, Prophet sallallahu alaihi wasallam delivered a speech cutting Quran of man we have from a male and female and constitution. Even the tables and cleans that you might complete each other. In the eye of Allah, highest among is the most virtuous weather. Then Prophet sallallahu alaihi wasallam continued. Of man of praise, what do you think? I am going to do with you. They replied, for you are a noble brother. Then Prophet sallallahu alaihi wasallam replied, go for your fear. After the conquest of Fatah Mecca, dear Islam, Ali Fatah, 20th century, witnessed towards way. May Allah bless us all. I called here. A English Taqlir Khana Amin, Punurai, Part to Part, Bangla to English. Dui Bhasai, Alochona Rakhbo. Inshallah, tarpor amar boktobbo kichu korbo. Alhamdulillah, alhamdulillah, Rabbil alamin. As-salatu as-salim ala ashrafil mursalin wa ala alihi wa sahbihi ajma'in. Amma ba'd, fa'udhu billahi minash shaitanir rajim. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد وإنك لعلى خلق عظيم. صدق الله وصدق رسوله النبي المتين الكريم. نحن على ذلك لما الشاهدين والشاقرين. والحمد لله رب العالمين. أي উপবৃষ্টি সম্মানীয় শ্রদ্ধেয় প্রিয় হাজিরানি ও আমার প্রিয় বন্ধুগণ,
এই মুহূর্তে আমি আপনাদের সম্মুখে যেটা আলোচনা রাখব সেটা হচ্ছে আমার মহানবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ও আমার নবীর সম্মান। আমার নবীর ব্যবহার কেমন, আমার নবী কতটা সম্মানের অধিকারী। ইসলামিক একখানা যুদ্ধের ঘটনা, ইংলিশ টু বাংলা দুই ভাষায় আমি যতটা পারবো আমার সাধ্য মোতাবেক আলোচনা রাখবো ইনশাআল্লাহ। তারপর আমার বক্তব্য ইতি করব। শুরু করার পূর্বে সে মহান রব্বুল আলামিনের উপর শুকরিয়া জানাই যিনি আমাকে আপনাদের সামনে কিছু বলার ও আপনাদের শোনার তৌফিক দান করেছেন। তারপরে পরে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আমার নবী আপনার নবী সারা বিশ্বের নবী, নবীদের নবী আমি নার লাল মরুর দুলাল ওয়াসহের সাহায্যকারী পাপীদের সুপর শিকারী দুই জগতের সম্মান শান্তি সৃষ্টির প্রতি দয়াবান এর উপর হাজার হাজার লক্ষ কোটি শান্তি বর্ষিত হোক সকলে প্রাণ খুলে ভক্তি ভরে বলুন আল্লাহুম্মা আমিন। হামদ ও সানার পর ইসলামের আগত আমার মুসলিম জনতাগণ, এই মুহূর্তে আমি একটি সুস্পষ্ট আয়াত পাক তিলাওয়াত করেছি যার মানে হলো মহান মাবুদ খোদা ওয়ান্দ কুদ্দুস নিজের পবিত্রতম রাসূলকে সম্বোধন করে বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলকিন আযীম, আর তুমি অবশ্যই মহান চরিত্রের অধিকারী। কুরআন বলে যে লিমা তাকুলুন মালা তাকুলুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলতেন তা আগে নিজেই করতেন। ইয়া কথা এক সময় হযরতে কাদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে। এই কথা শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন তুমি কি কুরআন পড়নি? প্রশ্নকারী কাদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন হ্যাঁ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন কানা খুলকুহু কুরআন, কুরআন করিম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা কুরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শোনা কুরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলা ফিরা কুরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উঠা বসা কুরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হস্ত মুবারক কুরআন। আপনারা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র দেখতে চান তাহলে 30 পারা কুরআন খুলে দেখুন, 30 পারা কুরআন স্ট্যান্ড খুলে দেখুন, 30 পারা কুরআনে দেখতে পাবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। তিনি ছিলেন বিনয়ী, দয়ালু, ভদ্র, ক্ষমাপরায়ণ,
এবং বিশিষ্ট জ্ঞানের অধিকারী। তারপর আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি 10 বছর ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থেকেছি, কোন কাজ করার থাকলে তা না করলে আমাকে শাসন করে জন বা ধমক দাও। অত জোরের কথা কোনদিন এমন কেন করলে, এ কথাও তিনি আমাকে কোনদিন বলেননি। তার হাতের তলার চেয়ে নরম অংশ আমি কোন জিনিস স্পর্শ করিনি, এবং তার ঘাম অপেক্ষা সুগন্ধময় কোন মিশক অথবা আতর আমি শুঙ্গিনি। আপনারা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র আখলাকের চেহারা প্রকাশ্য দেখতে চান, তাহলে চলুন যেখানে মক্কা বিজয়ের বর্ণনা লিপিবদ্ধ রয়েছে। ওয়াস্তম হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজাহিদদের বিশাল বাহিনীকে সঙ্গে নিয়ে মক্কার অভিমুখে রওনা দিচ্ছিলেন। উদ্দেশ্য ছিল দেবদেবীদের পূর্ণ কাবা শরীফকে পাক পবিত্র করা। এই সকল উদ্দেশ্যকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে চলেছেন মক্কা নগরীর দিকে। মুসলিম যোদ্ধাগণ চন্দ্র অঙ্কিত হাতে ভাসিত পতাকা ধারণ করে এগিয়ে চলেছেন মক্কার কাফেরগণ। মুসলিম যোদ্ধাগণের হাতে ধরা পড়ে যাচ্ছে মক্কার ওই সমস্ত কাফেরগণ যারা হিজরতের রাচেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার জন্য উদ্যোগ ছিলেন। তারাই আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ক্ষমা প্রার্থীর জন্য দাঁড়িয়ে রয়েছে। কেউ ভাবছে আজ আমি সামিল হারা হয়ে যাব, কেউ ভাবছে আজ আমি সন্তান হারা হয়ে যাব, কেউ ভাবছে আজ আমার বাড়িকে চোর না বিচোর না করে দেওয়া হবে। মোটি কথা মক্কার বিভিন্ন কাফেরগণ বিভিন্ন চিন্তায় চিন্তিত, বাঁচার কোন রাস্তা নেই, বাঁচার কোন পথ নেই, কেননা আজকে তারা তীরের পরিবর্তে তীর নিক্ষেপ করবে, তরবারির পরিবর্তে তরবার চালাবে, পাথর ঘর সনের পরিবর্তে পাথর ঘর সন করবে। বাঁচার কোন রাস্তা নেই, বাঁচার কোন পথ নেই ভেবে মক্কার কাফের গণেরা আতঙ্কগ্রস্ত হয়ে উঠেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করলেন এবং তাদেরকে জিজ্ঞেস করলেন, মা তানুল্লু ইন্নি ফাইলুন বিকুম, তোমরা আমার সম্বন্ধে কি ধারণা দিতে চাও, তোমরা আমার সম্বন্ধে কি বলতে চাও? সবাই এক সুরে বললেন, আখুন করিম ওয়াবনু আখুন করিম, আপনি দয়ালুর পুত্র দয়ালু। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি
وسلم بلن لا تقربوا عليكم الغضب وآتمت الطلاة آجلني تمدر وبر فنا وتشار فر فنا تمدر كي لا جد الله بنا আমি মুহাম্মদ তোমাদেরকে স্বাধীনতা ঘোষণা করলাম তিনি এতই চরিত্র বান ছিলেন এখন পর্যন্ত তার প্রশংসা কেউ না করে পারেননি তিনি বিশ্ব সরদার হয়ে বাড়ির কাজ করতেন বাজার করতেন আঙিনায় ঝাড়ু দিতেন কাপড় ধুতেন তার পঞ্চমুখ আনাস বিন মালিক বলেন কানা খুলকুহু রাসূলুল্লাহ আহসানু লিন্নাস খালাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ছিলেন মানব জাতির সর্বশ্রেষ্ঠ আদর্শ তিনি এতই চরিত্রবান ছিলেন যে তিনি কোনদিন শত্রুদের থেকে বদলা নিতেন না স্বাধীন ছেড়ে দিতেন এই হচ্ছে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের চরিত্র এবার আমি যেটা বলবো সেটা হচ্ছে আমার মহানবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সম্মান আল্লাহ তাআলা কুরআন শরীফে ইরশাদ করেছেন ওয়া রাফা'না লাকা যিকরাক হে নবী আমি আপনার মর্যাদা বৃদ্ধি করে দিয়েছি আপনারা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের মর্যাদা দেখতে চান তাহলে কুরআন খুলে দেখুন কুরআন শরীফ দেখতে পাবেন আল্লাহ তাআলা যত নবীকে ডেকেছেন যত নবীকে স্মরণ করেছেন প্রত্যেক নবীর নাম ধরে ডেকেছেন প্রত্যেক নবীর নাম ধরে স্মরণ করা হয়েছে হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম কে ডাকলেন وَإِذِ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ حضرت آدم علیہ وسلم کے تر نام دھر ڈاکلن حضرت موسیٰ علیہ وسلم کے ڈاکلن صحف موسیٰ علیہ وسلم کے تر نام دھر ڈاکلن حضرت ابراہیم علیہ وسلم کے ڈاکلن صحف ابراہیم حضرت ابراہیم علیہ وسلم کے تر نام دھر ڈاکلن حضرت سلیمان علیہ وسلم کے ڈاکلن ففهمنا سلیمان حضرت سلیمان علیہ وسلم کے تر نام دھر ڈاکلن মোট কথা আল্লাহ তাআলা যত নবীকেই ডাকলেন যত নবীকেই স্মরণ করলেন প্রত্যেক নবীর নাম ধরে ডাকলেন প্রত্যেক নবীর নাম ধরে স্মরণ করলেন কিন্তু যখন আল্লাহ তাআলা আমার আপনার নবী দোজাঘানের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ডাকলেন তখন কিন্তু তিনার নাম ধরে ডাকা হয়নি তখন কিন্তু তিনার নাম ধরে স্মরণ করা হয়নি বরং কোন স্থানে এবং কোন কোন জায়গায়
রহমতের লিল আলামিন নামে ডাকা হয়েছে। এই হচ্ছে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা। প্রিয় ইসলামী ভাইরা, কেউ কেউ আছে যেমন মাসের মধ্যে সবচেয়ে মর্যাদাশীল মাস হচ্ছে মহরম মাস। এই মাসের মর্যাদা বেশি হওয়ার কারণে আল্লাহর মাস বলা হয়। সেই রকমই আল্লাহ তাআলা প্রত্যেক উটকে সৃষ্টি করেছেন, কিন্তু হযরত সলিহ আলাইহি ওয়াসাল্লামের উটের মর্যাদা বেশি হওয়ার কারণে নাকাতুল্লাহ ওয়ার তাজ আল্লাহ তাআলার উট বলা হয়। আল্লাহ তাআলার পবিত্র কালাম হচ্ছে কুরআন। এই কুরআনের মর্যাদা বেশি হওয়ার কারণে কিতাবুল্লাহ অর্থাৎ আল্লাহ তাআলার কিতাব বলা হয়েছে। সেই রকমই আল্লাহ তাআলার দরবার থেকে প্রত্যেক নবী এসেছেন, কিন্তু আমার আপনার নবী দোজখানের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বেশি হওয়ার কারণে রাসূলুল্লাহ অর্থাৎ আল্লাহ পাকের রাসূল বলা হয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, এই হচ্ছে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা। কেউ কেউ আছে যারা বলে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম কে সৌন্দর্যময় চেহারা দেওয়া হয়েছে, মুসা আলাইহি ওয়াসাল্লাম কে জালালিয়াত দেওয়া হয়েছে, সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম কে সালতানাত দেওয়া হয়েছে, কিন্তু আমার আপনার নবী দোজখানের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে দাওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম, মুসা আলাইহি ওয়াসাল্লাম কে সৃষ্টি করতাম না, হে নবী, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম, সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম কে সৃষ্টি করতাম না, হে নবী, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম, ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম কে সৃষ্টি করতাম না, হে নবী, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম, ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যময় চেহারা সৃষ্টি করতাম না, হে নবী, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম, মুসা আলাইহি ওয়াসাল্লামের জালালিয়াতকে সৃষ্টি করতাম না, হে নবী, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম, সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের সালতানাতকেও সৃষ্টি করতাম না। মোটি কথা, হে নবী, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম, এই জগৎটাকে সৃষ্টি করতাম না। এই হচ্ছে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা। ডিয়ার ব্রাদার্স, আমি মাত্র 3 মাসের ছাত্র দারুল হুদা ইসলামিক ইউনিভার্সিটি মাদ্রাসায় ওয়ালি 3 মাস ক্লাস করেছি। আমার বলা ও ভাষার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন, আমি ক্ষমা পাচ্ছি। ইংলিশ তাকরিরের মূল বিষয়টি হচ্ছে আমার নবীর জামানায় কিছু দুষ্কৃতীরা হাজার হাজার মানুষকে খুন করেছেন, রক্তের বন্যা বইয়ে দিয়েছেন, এখন কাফের গণের সঙ্গে আমার আপনার নবী ইসলামিক যুদ্ধ ঘোষণা করলেন, যুদ্ধে ইসলাম জয়লাভ করলেন, এত সুন্দরময় যুদ্ধ
আমি জীবনে পড়িনি কারণ এই যুদ্ধে কারণ একই ফোটাও রক্ত ঝরনি এই ধরনের বহু সাফল্য লাভ করার জন্য আমার আপনার নবীকে রহমতুল লিল আলামিন টাইটেল দেওয়া হয়েছে রহমতুল লিল আলামিন কথার অর্থ হলো আমার নবীর দ্বারাই কারোর কোনো ক্ষতি হয়নি Dear brothers, respected teachers, and my beloved audience, Sriher bhai bon, Shraddhaya Shikshak Mandali, ebong priya darshok brindo. Today, I am privileged and proud to be here with you. Aaj ami ekhane ese khubi gorbit. Now, I am here to address you about a significant topic, lessons from Fateh Makkah. এখন আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি ফতে মক্কা থেকে একটি গুরুত্বপূর্ণ উপদেশ. Dear Fateh Makkah is a glorious in the world story. প্রিয় শ্রোতা বিন্দু বিশ্বের ইতিহাসে ফতে মক্কা একটি গৌরব উজ্জ্বল অধ্যায়. The world has never witnessed an evangelized Fateh Makkah. এই বিশ্ব ফতেহ মক্কার মতো একটি ঘটনা কখনোই প্রত্যক্ষ করেননি. Because it was a silent activation when Prophet sallallahu alayhi wa sallam told mankind that complete possible without broadsword. Karan amader priyo nabi rasul sallallahu alayhi wa sallam manab jati ke dekhiye chen kon prakar rakto pati charay juddher sampurnota bijoy লাভ করা সম্ভব. প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এন্টার মক্কা এন্ড 10,000 সোলজার্স আমাদের অত্যন্ত প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10,000 শহীদ নিয়ে মক্কায় প্রবেশ করলেন এন্ড কনক্লুড ইট কমপ্লিটলি এবং সম্পূর্ণতা রূপে বিজয় লাভ করলেন. প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এন্টার্ড মক্কা বিকজ প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ এ ম্যান অফ পারফেকশন কারণ আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন পরিপূর্ণ মানব. He always stood for truth, যিনি সব সময়ের জন্য সত্যের পক্ষ অবলম্বন করতেন. He was a man of mercy, তিনি ছিলেন করুণার প্রতীক. He was a not man of revenge, তার প্রতি হিংসা সুলভ মনোভাব ছিল না. The great wisdom we get from Fateh Makkah is the extraordinary mercy. Fateh Makkah থেকে যে আমরা অসাধারণ জ্ঞান পাই তা হলো অতিশয় ক্ষমা. That Prophet sallallahu alaihi wasallam expressed towards Quraysh. Say ক্ষমা. Rasul sallallahu alaihi wasallam কুরাইশ গণের প্রতি বক্তব্য করেন. After the conquest of Fateh Makkah, Prophet sallallahu alaihi wasallam declared that Makkah ঐতিহাসিক বিজয় লাভ করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন যে ইউর ফিট তোমরা সব মুক্ত. দিস ওয়াজ অ্যান আনএক্সপেক্টেড ইভেন্ট ইন হিউম্যান হিস্টোরি. এটা ছিল মানব ঐতিহাসিকের এক অভূতপূর্ণ ঘটনা.
because Prophet sallallahu alayhi wa sallam the defeated people were those who had milk houses, children, orphans and women windows. Parajit bhaq tira volen tarai jara ghajar ghajar sisu ke pitro ghara kore mahina der vidaba baniya chen. After the conquest of Fatah Makkah, Prophet sallallahu alayhi wa sallam, but Prophet sallallahu alayhi wa sallam and his companions forgave them and added a new chapter in the world story. Kintu Muhammad sallallahu alayhi wa sallam ebong tar sangira tader khama kore din. After the conquest, Fatah Makkah joy love korar par Prophet sallallahu alayhi wa sallam delivered his speech caught the Quran. Rasul sallallahu alayhi wa sallam pobitro Quran al-Karim theke uddhito diye ekti baktrita pesh koren. Of man, we have a family and family and constituted road. Of manus, ami tomader srishti korechi ek purush o ek nari theke. Even the tribes and kings that you might conflict each other, ebong bibhikito koreche bibhinno jatite jate tumra eke oporke jante paro. In the eye of Allah, highest among is the most righteous brother. মহান আল্লাহ তাআলার দৃষ্টিতে সেই বেশি সম্মানিত যার চরিত্র উন্নত. Then Prophet sallallahu alaihi wasallam continued, of man of Quraysh, what do you think? I am going to the with you. Of Quraysh guns, tumra ke mone korecho ami tomader sange sob kichu hit orthat mongol janok korte cholechi. They replied, for you are a noble brother. Then Prophet sallallahu alaihi wasallam replied, go for your free. তারা জবাব দিলেন যে কেননা আপনি হচ্ছেন মহৎ. তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন যে তোমরা মুক্ত. Dear citizens, all parts of Tune Descendary with rest towards him. প্রিয় ভাই বোন, বিংশ শতাব্দীর সূচনাকালে ইসলাম বিশ্বকে পথ দেখিয়েছিলেন. মে আল্লাহ ব্লেস আস অল. আই কল ডিয়ার, আমার ছোট্ট আলোচনা আমি এখানে সমাপ্ত করলাম. ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু.